হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন কুকুরকে কখনো চকলেট খাওয়ানো ঠিক নয়? কেননা চকলেটে রয়েছে থায়োব্রোমিন এবং ক্যাফিন নামক দুই ধরনের পদার্থ, যা কুকুরের জন্য খুবই বিষাক্ত। গবেষণায় দেখা গেছে বহুদিন ধরে কুকুরকে থায়োব্রোমিন এবং ক্যাফিন জাতীয় খাদ্য খাওয়ানোর ফলে কুকুরের কার্ডিওমায়োপ্যাথি রোগ হতে পারে। এই রোগটি হার্ট সংক্রান্ত। এর ফলে হার্টের ব্লাড পাম্প করার ক্ষমতা কমে যায়, এমনকি কুকুরের মৃত্যু পর্যন্ত হতে পারে। বন্ধুরা, আপনারা কি আপনাদের কুকুরকে চকলেট খাওয়ান? কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।